আসসালামু আলাইকুম। আজকে আমি বাজার থেকে 500 গ্রামের লাউ শাক নিয়েছি। এখন লাউ শাকগুলো খুব ভালো করে কেটে ধুয়ে রেখেছি, আর এর মধ্যে ছোট্ট একটা সাইজের আলু কেটে দিয়েছি। এখানে চিংড়ি মাছ নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলো 1 থেকে 1.5 মিনিট সময় ধরে ভেজে নেব। তো এই লাউ শাক দিয়ে চিংড়ি মাছের আজকে রেসিপিটা তৈরি করে আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে 1 থেকে 1.5 মিনিট সময় ধরে আমি চিংড়ি মাছগুলো এখানে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ খুব বেশি ভাজবো না, তাহলে খুব শক্ত হয়ে যাবে। তো 1 থেকে 1.5 মিনিট হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো তুলে নিচ্ছি। আরও কিছুটা সর্ষের তেল দিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি আমি 2টো মিডিয়াম সাইজে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা এখন একটু হালকা ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো হালকা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 টেবিল চামচের মতো রসুন বাটা আর 3 থেকে 4টে চিরা কাঁচা লঙ্কা। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি হলুদ, ধনের গুঁড়ো দিয়ে দিচ্ছি আর জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর কালারের জন্য সামান্য একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এখন এই গুঁড়ো মশলাগুলো একটু মিক্স করে নিচ্ছি। এখন সামান্য একটু পানি দিয়ে দেবো মশলার মধ্যে। পানি দিয়ে মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নেব, তাহলে মশলাটাও এখানে পুড়বে না। তো মশলাটা খুব ভালো করে আমি এখানে নেড়ে চেড়ে নিলাম। শাক এবং আলু আগে থেকে খুব ভালো করে আমি ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছিলাম। এখন শাক এবং আলুটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এখন খুব ভালো করে মশলার সঙ্গে লাউ শাকটা কষিয়ে নেব। লাউ শাক এমনই একটা শাক, এই শাকে মশলা কম হলে ঠিকঠাক লাগে না, তো একটু মশলা দিলে ভালো লাগে। অর্থাৎ জিরে ধনে সব মশলাগুলোই এই শাকে না দিলে শাকটা একটু ফ্যাকাশে মতো লাগে। আর এই শাকটা ঠিক এভাবে একটু কষিয়ে রান্না করলে টেস্টটা খুব ভালো আসে। তো আমি মশলার সঙ্গে শাক এবং আলুটা খুব ভালো করে নেড়ে ছেড়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আবারও কিছুক্ষণ শাকটা কষিয়ে নেব। তো এখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে যে ভেজে রাখা চিংড়ি মাছ, সেটা দিয়ে দিচ্ছি। আর এই শাকে যখনই চিংড়ি মাছটা দেওয়া হয়, শাকের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তো চিংড়ি মাছ দিয়ে শাকটা খুব ভালো করে একটু মিক্স করে নিলাম। এখন আবার একটু ঢেকে দিয়ে একটা কষিয়ে নেব। তো ঢাকনা খুলে শাকটা আবারও একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি। আলুগুলো 50%-এর মতো গলেছে, খুব ভালোভাবে গলেনি। তো সামান্য একটু পানি শাকে অ্যাড করছি, এতে ডাঁটা এবং আলুগুলো খুব ভালো করে সিদ্ধ হবে আর শাকটা একটু মাখো মাখো ভাব আসবে। তো এই অবস্থায় লবণটা চেক করে আমি এর মধ্যে ভাজা জিরে এবং গোলমরিচের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন পারফেক্টভাবে সব কিছু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে, মিক্সও হয়ে গেছে। তো আমি এটা দেখিয়ে দিলাম। রেসিপিটা কেমন হলো কমেন্টে কিন্তু